नमस्कार, मैं अर्पिता फ्रॉम अर्पिताज व्यूअर गैलरी सॉल्ट लेक कोलकाता। आज आप लोगों को हम सिल्क कॉटन दिखाएंगे। सिल्क मतलब द सिल्क इज बैंगलोर सिल्क, बैंगलोर सिल्क एंड द फिलिंग इज कॉटन। ओके, 6.5 मीटर जो थ्रेड है, जिसे टाना बोलते हैं हम लोग, वो बैंगलोर सिल्क है एंड फिलिंग इज कॉटन। तो सिल्क कॉटन, उसमें हैंड शिबोरी किया हुआ है। ये दिस इज हैंड शिबोरी, प्योर 100% हैंड शिबोरी। दिस इज नॉट प्रिंट, ये प्रिंट नहीं है बंधुरा, ये किंतु प्रिंट ना, ये किंतु हैंड शिबोरी। सूच भरे भरे ये के डाई प्रोसेसटा करा हुए छे। अपने सामने दिए देखते पर आजकल ना सूचर ये ओरा स्क्रीने निये आसछे, बाट दिस इज पुरोटा हाथे किंतु करा। प्राइस इज 5200। खूब हेवी क्वालिटी सिल्क। अपना शाड़ी हाथे नीले बुझते पारबेन जे शाड़ीते हाँ किछु जिनिस आछे। दैट्स द रीजन द प्राइस इज 5200। बिना झिझकते आप लोग साड़ी बुक कीजिए, कॉन्फिडेंटली बुक कीजिए, बिकॉज व्हाट एवर प्रोडक्ट आई गिव, आई ट्राई टू लाइक माई लेवल बेस्ट टू गिव यू द बेस्ट ऑफ द बेस्ट प्रोडक्ट। दिस इज माई रिस्पॉन्सिबिलिटी एंड परचेजिंग इज यू हैव टू परचेज। ओके, यू हैव टू ट्रस्ट मी एंड परचेज साड़ीज। ओके, लेट मी स्टार्ट। अभी आज के आज आप लोगों को हम 15 पीसेस दिखाएंगे। 15 पीसेस ही हैंड शिबोरी है। एक एक का कलर डिफरेंट है, डिज़ाइन भी डिफरेंट है। आप लोगों को पसंद करने में इजी रहेगा, इसीलिए हर एपिसोड में हम एक ही टाइप का साड़ीज, एक ही टाइप का ड्रेसेस, एक ही टाइप का चीज़ हम दिखाते हैं टू गिव यू सम कम्फर्ट। आप लोगों को कम्फर्ट देने के लिए हम यही प्रोसेस से आप लोगों को सब ड्रेसेस हर कुछ दिखाती हूँ, आप लोगों को कम्फर्ट देने के लिए। ठीक है, तो दैट्स द रीज़न 15 पीस ही है, दुकान में इतना ही पीसेस है, हम पूरा ही आप लोगों को दिखा दे रहे हैं। उसमें जो पसंद आएगा, कोशिश करेंगे रिपीट बना देने के लिए, हो जाएगा, लेकिन हमको टाइम देना पड़ेगा। ठीक है, साड़ी नंबर 1, क्योंकि स्पेशली वीव करा हुआ है शाड़ी एगलो के, बुझते पे देखे मन में चंदेरी, बट दिस इज नॉट चंदेरी, दिस इज सिल्क कॉटन। वेरी वेरी 100% सिल्क, 100% कॉटन, देर नो मिक्सचर। प्राइस देख के आप लोगों को पता चल रहा है 5200 एज ए प्राइस, मैंने सिल्क के प्राइस दिखी, तो देर इज समथिंग ना। यदि यहाँ स्क्रीने हो तो दाम हाफ हो जो 2500-2600 हमें शाड़ी दीते पारतम, बट द प्राइस इज 5200। सो आप लोग ख्याल कीजिए कि दाम के साथ प्रोडक्ट डिपेंड करता है। ठीक है, आई काम ज़्यादा दाम ले लिया खराब चीज़ देंगे, ऐसे नहीं हो सकता है। तो कॉन्फिडेंटली आप लोग परचेस कीजिए, अगर साड़ी आप लोग को पसंद हो तो, साड़ी आपने पसंद हो ले कॉन्फिडेंटली साड़ी किरुन, इट्स माई हम्बल रिक्वेस्ट। ओके, और हमें तो सब समय बोली फ्रेंड्स, दोज हु आर विद इन कोलकाता, Do visit my shop. Shoppe eshe dhore feel kore shari kirun. Ajke ami dekhabo shobgulo geometrical print e. Okay? Bhishon bhalo jinish dekhachi ajke ami. Khub unusual jinish. Shobar kache paben na, shobai rakheo na ei jinish. Etuku bolte pari. Dekhun. Look at the sari. Look at the color. This is the palla part. Ye palla part hai. দে বাংলা আঁচল, আঁচল অংশ দেখুন, বহুত মেহনত লাগতা ইয়ে কাম বাননে মে, সুই ধাগা সে ইয়ে প্রিন্টস হতা হ্যায়। আর লুক অ্যাট দ্য সাড়ি কা লেন্থ ভি দেখিয়ে, 46 ইঞ্চেস লেন্থ হ্যায়। ঠিক হ্যায়, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ আনইউজুয়াল থিং। এটা আপনারা সহজে মার্কেটে পাবেন না, ইউ ওয়ন্ট গেট দিস সাড়ি, ভেরি সাড়িজ, দিজ আর মাই স্পেশাল থিং। আই কান গিভ শো দিজ থিংস ইন বাল্ক, ওকে, বিকজ ইটস এ বিগ ইনভেস্টমেন্ট। দিস ইজ দ্য ব্লাউজ পিস, ভীষণ সুন্দর, ভেরি, ইট ইস এই শাড়ি কি আমরা, আপনি বলতে পারেন এয়ার কন্ডিশন পরে, এয়ার কন্ডিশন মেশিন সাথে নিয়ে ঘুরছেন, ইটস সো কমফর্টেবল, 100% সামার ফ্রেন্ডলি সিল্ক কটন শাড়ি, হ্যান্ড শিবরি। ওকে, প্রাইস ইজ 5200। দিস ইজ দ্য রেস্ট হাফ, ভীষণ ভালো বন্ধুরা, আমি কিন্তু বলছি ভীষণ ভালো, আনকমন জিনিস, পিওর জিনিস, হাতে বোনা শাড়ি, হাতে শিবরি করা শাড়ি,
আমার দোকানে চান্দেরি আছে, শিবরি চান্দেরি নেই, কিন্তু নর্মাল চান্দেরি আছে, বাট নট দিস কোয়ালিটি। এটা কিন্তু চান্দেরি বলে আপনারা মিসগাইডেড হবেন না। দ্যাট ওয়াজ ইন পার্পল না, ফর নাম্বার ওয়ান পার্পল। এর দেখুন গ্রে, ভীষণ সুন্দর, এটা ভীষণ স্মার্ট। স্কুল টিচার্স, অফিস গোয়ার্স, ভীষণ ভালো শাড়ি, ভীষণ এক কথা অসাধারণ, ভেরি আনকমন থিং। আমি আজকে যে যে চিজ দেখা রি, ভেরি আনকমন। দিস ইজ দ্য পাল্লা পার্ট, দিস ইজ দ্য সাইড, হেক্সাগন, অল জিওমেট্রিক্যাল, বেশিরভাগই জিওমেট্রিক্যাল ডিজাইন দেখাবো। ডাস্কি ব্লু ইয়া স্লেট, হোয়াট এভার ইউ কালার ইউ ক্যান বলতে পারো, ব্লু ইজ স্লেট। দিস ইজ দ্য ব্লাউজ পিস অফ দ্য শাড়ি, বন্ধুরা কলকাতা, কলকাতা আশেপাশে বন্ধুরা শপে আসুন, শপে এসে ধরে ফিল করে মিররে দেখে শাড়ি কিনুন। আশা করি আপনাদের শাড়ি খুব ভালো লাগছে। ওকে, প্রাইস ইজ 5200। এটা যে মেহেন্দি গ্রিন, দোজ হু আর ফন্ড অফ প্যাস্টেল কালার্স ওয়ার দিস, পরুন, ভীষণ সুন্দর লাগবে। লাল নীল হলুদ সবুজ তো অনেক পড়েছেন, এগুলো একটু আনইউজুয়াল কালার, মেহেন্দি গ্রিন। দিস ইজ দ্য পাল্লা পার্ট, দেখুন এই সুতোগুলো সব কিছু কিছু রয়ে গেছে, এই যে শিবরি করেছে না, শিবরি সুতোগুলো সব রয়ে গেছে, আমরা ক্লিন করে দেওয়ার চেষ্টা করেছি, তাও রয়ে গেছে। দিস ইজ দ্য পাল্লা পার্ট, মেহেন্দি গ্রিন, অল জিওমেট্রিক্যাল, প্রত্যেকটাই জিওমেট্রিক্যালে দেখাবো। ইস শাড়ি কে সাথ এই ব্লাউজ পিস বানা কে পেনিয়েগা, ঠিক হ্যায়, ইয়ে বহুত আচ্ছা কোয়ালিটি কা সিল্ক কটন হ্যায়, ব্যাঙ্গালোর সিল্ক বাই কটন, এই ব্লাউজ পেন কে আপ লোগ ইয়ে শাড়ি পেনিয়ে। मैं बार बार बता रही हूँ, ये प्रिंट नहीं है, ये हैंड शिबोरी है, निडल वर्क है। पूरा साड़ी में धागा लगा हुआ है, आप देख के आपको समझ में आ जाएगा, पूरा साड़ी में धागा लगा हुआ है। ओके, प्राइस इज 5200। रंजना दे, लुक, हमने जो ग्रीन पहना है ना, ये है ऑलिव ग्रीन और ये है बोलो मेहंदी ग्रीन। हम डिफरेंस दिखाने के लिए हम दो साइड से ये आपको ड्रेप कर रहे हैं, देखिए कलर डिफरेंस देखिए, देखिए घूरी दे नीचे, हाँ छेड़ दे, देखिए ऑलिव ग्रीन के साथ मेहंदी ग्रीन का डिफरेंस देख लीजिए, दो कलर का डिफरेंस दिखाने के लिए हम एक जगह करके दिए आपको, ये देखिए, ये है मेहंदी ग्रीन, ये है ऑलिव ग्रीन, बोथ आर वेरी अनकॉमन कलर। ठीक है, साड़ी नंबर 4 अनदर पर्पल, साड़ी नंबर 1 वाज पर्पल ना, एक नंबर टा पर्पल छिलो, अनदर पर्पल बट द डिजाइन इज डिफरेंट। এই পাঁচ ছটা রঙে করানো হয়েছে, বেশিরভাগই প্যাস্টেলে করিয়েছি। লুক, লুক অ্যাট দ্য ডিজাইন, দিস ইজ দ্য পাল্লা পার্ট,
हर साड़ी में बहुत धागा, आपको देख के पता लग जाएगा ये सब हैंड में बना हुआ है। आजकल मार्केट में इतना नकली निकल गया ना, तो आप लोगों को समझाना पड़ता है जे दिस इज प्योर वन, डोंट गेट मिसगाइडेड विद द प्योर एंड द आर्टिफिशियल वन। यू हैव टू बी वेरी कॉशियस व्हेन यू आर परचेसिंग द साड़ीज, ओके। कोई हैंड शिवरी आप 2500-2600 में या 3000 में नहीं दे सकते, नहीं दे सकता है। अगर कोई दे रहा है मतलब वो 100% नकली है, कपड़ा से शुरू करके प्रिंटिंग प्रोसेस ऑल नकली है, हो ही नहीं सकता। कोई अपना पॉकेट से पैसा देके आपको सही चीज नहीं देगा, दाम के साथ प्रोडक्ट डिफर करता है। हाँ, इसमें हम्बल रिक्वेस्ट बंधुरा, डोंट टेक इट अदरवाइज, खराब भाबे ना। एक ही कथा बारे बारे अपना एक कथाई बोली, कखनो भाबें ना जे कम दाम दिए एक भलो जिनिस अपना पाबेन, नेवर, इट कैनॉट हैपन लाइक दैट। প্রত্যেকটা ক্ষেত্রে একটা কাঁথাও 7000 টাকা তসরও পাবেন কাঁথা, আমার কাছে 32000 টাকার কাঁথাও আছে, তো কোথাও তো ডিফারেন্স আছে, 7 আর 32, 4 গুণা প্রাইস হাই হ্যাঁ, তো দেয়ার ইজ ডিফারেন্স না। তো আপনি যখন কিনবেন, আমি সত্যি কথাগুলো আপনাদের বলি, ফলো করবেন, এগুলো কিন্তু বাড়িতে ধোবেন, কারণ এগুলো পুরো বাড়িতে ধোয়ার শাড়ি। দিস ইজ নট মার্কেট চান্দেরি, দিস ইজ সিল্ক বাই কটন, ব্যাঙ্গালোর সিল্ক বাই কটন, প্রাইস ইজ 5200। অনেকে শিবরি শিবরি করছিলেন, অনেকদিন পরে এসছে শাড়ি নাম্বার 5, দিস ইজ ফ্লুরোসেন্ট গ্রিন বা কচি কলা পাতা, ফ্রেশ বানানা লিফ কালার, অল জিওমেট্রিক্যাল মে হ্যায়, জিনকো জো পছন্দ হ্যায় শাড়ি বুক কিজিয়ে, দিস ইজ দ্য পাল্লা পার্ট। ये सेम कलर आपको हम 10 नंबर दिखाएंगे, लेकिन काम अलग है, ये थोड़ा माइन्यूटली फॉलो करिए बंधुरा। एक ही शाड़ी देखो, एक ही कलर है, 2-3 पीस देखो, किंतु प्रत्येक के साथ प्रत्येक डिजाइन तफात है, जरूर ख्याल करे नेबें, जेटा जान पसंद है सेभाबे बुक करबें। प्लीज फॉलो द डिजाइन वेरी माइन्यूटली एंड देन बुक द साड़ीज, ओके। This is the blouse piece. और ये साड़ी इनका ब्लाउज पिस से ही पहनी है, यही ब्लाउज पिसर साथ ही शाड़ी पड़बें, ये ब्लाउज कपड़ भीषण भलो, कन्फिडेंटलि ब्लाउज बनाबें। फ्रेंड्स मेक यू वेयर दिस ब्लाउज, मेक ब्लाउज विद दिस ब्लाउज पिस, ओके, विद दिस साड़ी यू विल लुक मच मोर बेटर रादर देन एनी अदर ब्लाउज पीसेज, ओके, दैट्स द थिंग आई वॉन्ट टू मेन्शन यू, वेयर दिस साड़ीज, वंडरफुल, भीषण भालो, माइंड ब्लोइंग साड़ीज, माइंड ब्लोइंग फैब्रिक। साड़ी नंबर 5, प्राइस इज 5200। साड़ी नंबर 6, दिस इज लेट, ये कलर टी देखल आगे ना, वो एक आलदा छो, दैट वाज दैट कत नम्बर साड़ी, साड़ी नंबर 2, दैट वाज द कलर वाज डस्की ब्लू या ब्लूइश एश, this is slate, খুব thoroughly follow করবেন। এই শাড়ি কিন্তু throughout the years পরা যায়, new fabric নতুন বানিয়েছি, পূজোর জন্য আপনারা কালেকশন করে নিয়ে রাখতে পারেন। এভরি ডে প্রাইস ইজ গোয়িং হাই, রাইজ হো রা হ্যায় প্রাইস কা, প্রাইস হাইক ইতনা হো রা হ্যায়, हो सकता है ये सर आज हम 5-2 में दे सकती हूँ, लेकिन हो सकता है 2-3 महीने बाद ये बढ़ जाएगा प्राइस, आई कान गिव एनी गारंटी। আমি সিল্ক বাটিকের কথাই বলছি, আমি কদিন আগে 5200-তে বিক্রি করেছি, এখন আমি 5800 নিচে বিক্রি করতে পারবো না, মানে রাতারাতি সিল্কের দাম বেড়ে যাচ্ছে। খালি তো সিল্কের ঠান্ডার দাম বাড়েনি, কেরোসিন থেকে শুরু করে রঙের দাম, এভরি এভরি স্টেপে দাম বেড়ে গেছে। ওকে, দিস ইজ দ্য ব্লাউজ পিস, হয়তো এই শাড়ি আমার যখন 2 মাস পরে যখন হয়ে আসবে হয়তো দাম বেড়ে গেল, কি জানি না, কোনো ভরসা পাই না।
ভীষণ ভালো, জানি না আপনাদের কেমন লাগছে। পরে আরাম পাবেন, দেখতেও খুব সুন্দর শাড়ি। শাড়ি নাম্বার 7, আমি যে শাড়িটা পরেছি সিমিলার কালার, দেখুন ডিজাইনটা আলাদা। এটাই আমি বলতে চাইছিলাম যে কালার এক হবে কিন্তু ডিজাইনগুলো প্রত্যেকটার আলাদা, কিন্তু অল আর জিওমেট্রিক্যাল ডিজাইন। এটা লং চুডনি ডিজাইন করা হয়েছে, দিস ইজ দ্য পাল্লা পার্ট। This is the blouse piece of the saree. দেখুন এটা ব্লাউজ পিস, আমি রিপিটেডলি বলছি এই ব্লাউজ দিয়েই শাড়িটা পরবেন। লংচুডনি ডিজাইন করা হয়েছে, দুটো দু রকম ডিজাইন। ওকে, দিস ইজ দ্য রেস্ট হাফ। প্রাইস ইস 5200, রেড দিস ইজ দ্য আঁচল পাল্লা পার্ট। এটা ভার্মিলিয়ান রেড, আপনারা নিশ্চয়ই ফলো করে, প্রত্যেকটা শাড়ি কিন্তু জিওমেট্রিক্যালি ডিজাইন করা হয়েছে। শিবরি হ্যান্ড শিবরি, দিস ইজ দ্য ব্লাউজ পিস। এটা ব্লাউজ পিসটা আপ লোক ধাগা দেখে আপনার সমঝ মে আনেন, আপনার সুতো দেখে বুঝতে পারছেন যে এটা পুরোটা হ্যান্ড শিবরিতে, বুঝেছেন? নিট ক্লিন করেছি, করে দিয়েছে ওরা, বাট স্টিল কিছু সুতো রয়ে গেছে, এগুলো কিন্তু ডিফেক্ট না সুতোগুলো। This is the rest half. Price is 5200. Saree number 9. Another mehendi green color. আমি তিনটে দেখালাম মেহেন্দি গ্রিনে, না তিনটে বলে দেখালাম। এটা নিয়ে সেকেন্ড পিস, না পরে আরেক পিস দেখাবো। This is the palla part, achol. Saree number 9. Friends, mind it, pare pare bolchi, eigulo kintu sob hand shibori. Apnara ekhon chine chinte shikechen ami jani, আমার তো এক একজন কাস্টমার দিদিরা আছেন বন্ধু, এখন তো অনেকে বন্ধু হয়ে গেছে, বাবারে শাড়ি নিয়ে তারা রিসার্চ করে। সুতরাং আমি কখনোই উল্টো পাল্টা জিনিস আমি দোকানে রাখতেই পারবো না, আমাকে চেপে ধরবে, বলছে ওর ভিতরে কি হচ্ছে। সো কনফিডেন্টলি পারচেস করুন হ্যান্ড শিবরি। একদম নিউ স্টক, নিউলি ডান।
ওকে প্রাইস ইজ 5200। আনাদার ফ্লোরোসেন্ট গ্রিন, মানে আমাদের বাংলায় কচি কলা পাতা। আমি আপনাদের সাউথ ইন্ডিয়ান বন্ধুদের জন্য বলছি, এটা হচ্ছে ফ্রেশ বানানা লিফ কালার। কচি কলা পাতা ফ্রেশ পড়াটা ভুল হবে, নিউ। Wear this sari with his own blouse piece. এই ব্লাউজ পিস দিয়েই শাড়িটা পরবেন। দুটো কম্পেয়ার করে দেখিও ব্লাউজ পিসটার বডিটা। This is the rest, huh? Price is 5200. আমার তো একজন বন্ধু আছে, ও অন্য অন্য প্রফেশনে আছে, ও রীতিমতো পড়াশোনা করে, মানে ও আমাকে অনেক কিছু শিখিয়েছে। থ্যাংকস টু হার, আমাকে এত কিছু শিখিয়েছে রিগার্ডিং ফ্যাব্রিক্স, রিগার্ডিং প্রিন্ট, রিগার্ডিং উইভিং। কিন্তু শি ইজ মাই কাস্টমার, মাই এজ, মানে এখন আমার বন্ধু হয়ে গেছে। ইনফ্যাক্ট ও রীতিমতো পড়াশোনা করে শাড়ি কিনতে গিয়ে, আর অনেক নলেজ আছে রিগার্ডিং শাড়িস, কালার্স, ফ্যাব্রিক উইভিং, সব কিছু নিয়ে অনেক হিউজ নলেজ আছে ওর। দিস ইজ দ্য পাল্লা পার্ট, দিস ইজ দ্য শাড়ি, হোল শাড়ি। তো ডান দিকটা ঝুলে যায় কেন রে? দিস ইজ দ্য ব্লাউজ পিস, ভীষণ ভালো, খুব ব্রাইট কালার্স। This is the rest, huh? Price is 5200. আমি বারে বারে আপনাদের বলি, মানে আপনারা যেহেতু থ্রু স্ক্রিন থ্রু ক্যামেরা শাড়ি কিনছেন, ওই জন্য আমি প্রপার এপিসোডে সিমিলার শাড়ি দেখাই, আপনাদের বুঝতে সুবিধা হবে, সিলেক্ট করতে সুবিধা হবে। আনাদা অলিভ গ্রিন, এই অলিভ গ্রিন পার্পল, এবার কিন্তু খুব নিউ কালার্স এগুলো। এটা অলিভ বলতে কি বলতে, ইন্ডিয়ান অলিভ, অলিভ গ্রিন, কিন্তু ইটালিয়ান অলিভের কালার কিন্তু আলাদা হয়। দিস ইজ এ বাংলা জলপাই রং, ইন্ডিয়ান অলিভ, দিস ইজ দ্য কালার অফ রাইপেন অলিভ কালার, ইন্ডিয়ান অলিভ, বা আমাদের ভাষায় যেটা জলপাই রং, পাকা জলপাইয়ের রং। ভীষণ আনইউজুয়াল কালার, ভীষণ আনইউজুয়াল কালার। ওকে, দিস ইজ দ্য রেস্ট হাফ। আপনারা অনেক ইউটিউবে প্ল্যাটফর্মে যান, দেখেন, একদম আনইউজুয়াল জিনিস দেখালাম আজকে। আমি জানি বিশাল ডিমান্ড হবে, জানি না প্রত্যেককে স্যাটিসফাই করতে পারবো কি না, কিন্তু টাইম দেবেন করে দেব। এটা কি পিঙ্ক, কী কাপড়, ফুসিয়া পিঙ্ক, এটা ফুসিয়া পিঙ্ক। This is the palla part. Tachol. This is the whole sari. Friends, আপনারা ফলো প্রত্যেকটা জ্যামেট্রিক্যালে দেখিয়েছি। বাটিক যেমন খুব ফ্লোরালে দেখাই,
শিবরি সব জ্যামেট্রিক্যাল, শিবরি জ্যামেট্রিক্যালই ভালো লাগে, ফিগারে করা যায় কিন্তু ফিগারের রেট আরো হাই, তখন আপনারা বলবেন অনেক দাম বেড়ে গেল, দাম বেড়ে গেল, করতে পারি না, ইচ্ছা থাকলে অনেক কিছু করা যায় না, অনলি ডিউ টু প্রাইস, দাম আমাকেও পেমেন্ট দিতে হয় কারিগরদের, তাতে দামটা বেড়ে যায়। দিস ইজ দ্য রেস্ট। তবে আমি দেখলাম জমে জমে শিবরি জমেট্রিক্যালি বেশি ভালো লাগে না, শিবরি একদম জমেট্রিক্যালি বেস্ট লুক দেয়। শাড়ি নাম্বার 13, প্রাইস ইজ 5200। শাড়ি নাম্বার 14, আনাদার স্লেট, স্লেটগুলো দুটো দেখালাম, অল আর ইকুয়ালি গুড, অল আর ইকুয়ালি গুড। দিস ইজ দ্য পাল্লা পাট, ইয়ে পাল্লা পাট হ্যাঁ, जो कारीगर लोग बनाया है कितना मेहनत से बनाते हैं, देखो आप लोग, ये ब्लाउज पीस है, काम मिलने के लिए ये लोग मिनिमम से मिनिमम रेट में इन लोग काम करता है अपना आर्टिसन लोग, तो यू शुड बाय दिस साड़ीज, अपना जो किनबें हमारा तत ओर का काज दीते पारब, इटा किन्तु घटना ओरा किन्तु खूब मिनिमम चार्ज ओरा काज करे, खाली बोले दीदी काज दाओ, आपने एक एक पार्चेसे ओदेर एक एक कर पा ओरा एगिए जेते पारबे, साथे आमराओ साथे ओदेर साथे एगोते पारब, এটা না একটা মানে একটা টিম ওয়ার্ক, এটা হচ্ছে আমি আমি আছি লাস্ট লাস্ট ল্যাপে আমি আছি, কিন্তু ফার্স্ট টু পরবর্তী ল্যাপগুলোতে এদের যে কত ভূমিকা বোঝাতে পারবো না, আমি আপনাদের সাথে আমি তো ওদের ওদেরকে কানেক্ট করার মাধ্যম মাত্র আমি, ভীষণ নমিনাল চার্জে ওরা কাজ করে, বুঝতে পারছেন না কীভাবে সুচ ইয়ে করে করে ডিজাইনটা বেঁধেছে, তারপরে গিয়ে ডাইটা হয়েছে, ভীষণ সুন্দর লংটিটিউডনাল ডিজাইন, দুটো জিওমেট্রিক্যাল প্যাটার্ন দিয়ে লংটিটিউডনালি এটাকে ফেলা হয়েছে, কি সুন্দর, ভীষণ সুন্দর। এটা ব্লাউজ পিস, প্রাইস ইজ 5200। ফ্রেন্ডস, টুডে আই হ্যাভ শোন ইউ 15 পিসেস অফ সিল্ক কটন শিবরি, সিল্ক ইজ ব্যাঙ্গালোর সিল্ক অ্যান্ড দ্য ফিলিং ইজ কটন, ওকে, লুক অ্যাট মাই ডিজাইন, দিস ওয়ান ইজ অলসো অ্যাভেলেবল, ইফ ইউ ওয়ান্ট টু বুক দিস ওয়ান ইউ ক্যান বুক দিস ওয়ান অলসো, প্রাইস ইজ 5200। ফ্রেন্ডস, ওয়ান রিকোয়েস্ট টু অল মাই সাবস্ক্রাইবার্স অ্যান্ড ভিউয়ার্স, প্লিজ ডু শেয়ার মাই চ্যানেল, প্রেস দ্য বেল আইকন and share as much as possible to your friends, family members, your neighbors, everyone will do a big help to me. Aajker moto namaskar, please do share, okay.